বাজার ভিডিও দিচ্ছি না, কারণ আজকে আমার একটু কাজ ছিল, তাই জন্য আমি আজকে কাজ বাজার ভিডিও শুট করতে পারিনি। তো চলো এখন তোমার সমর পাপা নিয়ে আসলো চিকেন রোল আর চাউমিন, চিকেন চাউমিন। তো আমি আর আমার বোন খাবো চিকেন রোল। আর আমার সমর পাপা ওই যেহেতু একটু মানে একটু নিজের জন্য বেশি বেশি এনেছে চাউমিন, চিকেন চাউমিন এনেছে। তুই আসো। আর সমকে আজকে দেবো না, কারণ সময় একটু আগেই সুজি খেয়েছে, তো এই জন্য ওকে দেবো না। আর গরমে তো বাচ্চা মানুষ খেতেও পারবে না। তো আজকে আমরা এই চিকেন রোলটা না, মানে এখানের যে চিকেন রোলটা আন্দামানের, এটা যতই খাই না কেন আন্দামানের যে চিকেন মানে কলকাতার যে সেই চিকেন রোল সেই রকম পাই না, তাই না? বাঙালি দোকানে, এটা বাঙালি দোকানটা না? হ্যাঁ বাঙালি দোকান দিয়ে, আমরা তো ওই দোকান দিয়ে। তো এখানে একটা বাঙালি দোকান আছে এই খাদ্যবস্তুটি, তো ওখান থেকে আনা হয়, কিন্তু সেই স্বাদটা পাই না, সেই যে আমরা যে এখানটা থাকি অ্যাকচুয়ালি। কেন আজকে ভালো হয়নি? এটাও ভালো লাগছে, এটাও যে একদম খারাপ তা না, এটাও খুব সুন্দর। তোমার কেমন লাগছে? তুমি তো একা একা বেশি নিয়ে বসে গেছো। খাইনি তারপর দেখ। আমাদের একটু দাও না, আমার কিছু না। আমি যতই চিকেন রোলটা খাই না কেন আমার এইটার থেকে বেশি নজর দেয়। এমনিও তোমার বাবা যাই খাক না কেন আমার খাবারের উপরে নজর দেয়। এই সমর বাবার কাছ থেকে একটু না খেলে মনে, তবে চিকেন চাউটা আমার অতটা মজা লাগে জানে আমি যা খাই সেটা টেস্টি। সস দেয়নি না, কম সসটা একটু কম হয়েছে, দিয়েছে একটু কম। এখানে রোলগুলো না কি হয় বলো তো, একটু পাতলা টাইপের হয়, আর আমাদের ওখানে রোলগুলো মোটা হয়, কিন্তু ওর স্বাদ যেন এখনো যতবারই এখানে রোল খাই না কেন ওই স্বাদটা পাই না। তবে এই রোলটাও সুন্দর, খারাপ বলছি না, এই রোলটাও ভালো, কিন্তু ওই স্বাদটা একটু অন্যরকম, যেহেতু ওইটা আমি ছোটবেলা থেকে খেয়ে এসেছি, তো ওইটার মধ্যে একটা আলাদা। এবার ভাবছি কলকাতা গেলেই না ওই রোলটা যে আমি খাবোই খাবো। পড়ে গেছে আমার বোনের রোলটা, পড়ে গেছে। কি বলতো, চিকেন রোল একটু পড়ে গেলে কিন্তু মনে একটু লাগে, মনে যেন একটু পড়ে গেছে মানে কমে গেছে। আর আমার বরকে দেখে কোনো কথা নয়, আমার মুখে কথা বলবে না। মানে সবসময় বেশি জিনিসটা খোঁজে, অল্প জিনিসটা যে টেস্ট বেশি ভালো হয় সেটা খোঁজে। তোমার চাউমিনটা আবার টেস্টি হয়নি, আমাদের চিকেন রোলটা আরো টেস্টি হবে নাকি? টেস্ট করে দেখ না, আমি তোমাকে টেস্ট করে এবার দেখো, বুঝবে কোন জায়গাটা চিকেন আছে। দেখো বন্ধুরা, খাবে চিকেন না খাওয়ার লোক নেই আমার। কি করছো মধ্যে স্যালাড? এটা হচ্ছে মুখের কথা, আসলে চিকেন আমার পরে এমন জায়গায় স্প্যানটা রেখেছে বন্ধুরা, যে মানে এত চালাক, নিজের মুখটা যাতে না দেখা যায়, খাচ্ছে এটুকু বোঝা যাচ্ছে, নিজের মুখটা দেখায় না, মানে বেশি বেশি করে খাবে তো ওই জন্য। তো ভাবছি রাতে ভাতটা গুলি করে সেটাই ভাবছি, তুই এখন না না ভাতগুলো তাহলে কি করবো? কালকে কি বার? বৃহস্পতিবার না? কালকে তো ভাত ফ্রাই করা যাবে না। আজকে বুধবার না? আজকে বুধবার। মাঝে মাঝে না ভাত না খেয়ে এগুলো একটু খেতে ইচ্ছা করে, কিন্তু এগুলো বেশি খাওয়া ভালো না। আমার আবার গ্যাসের সমস্যা আছে, তাই জন্য আমি একটু কমই খাই, কিন্তু এবার বেশি বেশি খাই। তবে আজকে সস দিলে একটু ভালো লাগে না? আমি জানলে সস দিয়ে না, তো সস বলো না, দেখো একটু সস দেয়নি। আগে আমার মানে দেখি, আগে আমি বলার পর দিয়ে আমারে বেশি বেশি করে সস দেয়। দেখো এই দেখো সস কম হয়ে গেছে, একদমই নেই বলতে গেলে। ওই সময় সস মাংসটা ফ্রাই করছে না, সেই সময় সস ওর মধ্যে দিয়ে পরে আমি গেলে পরেও দেয়।
ভালো লাগছে আজকে সন্ধ্যাটা যে এইভাবে এত সুন্দর খাবার খেতে পারিনি, সারাদিন শুট করতে পারিনি, কাজ ছিল তাই। ভাবছিলাম কি বানাবো, তো দেখো এই সময় পাপা আবার ভাবছিলাম বসে বসে কি ভিডিও বানাবো, কালকে তোমাদের সাথে কি ভিডিও দেবো আর কি। তো দেখলাম আগে সুমো পাপা এগুলো নিয়ে আসলো, হঠাৎ করে তো ভাবলাম এগুলো দেখাই আর কি দেখাবো। দারুণ দারুণ টেস্ট, কিন্তু সসটা একটু ঝালটাও কম না, লঙ্কা দেয়, কাঁচা লঙ্কাও দেয় বলো না কেন, খেতে পারি দু একটা তো দেবে, একদমই নেই, দেখ একটু ঝালই নেই। না সসটা দিয়ে দিলে না তাহলে এই লঙ্কাটা অতটা বুঝতাম না। একদিন ঘরে বানাবো, এগুলো যতই খাই না ভাবছিলাম মোমো খাবো, কিন্তু মোমো খাওয়াই হচ্ছে না, মোমো খাবো করি কিন্তু আনতে যাওয়া হচ্ছে না। আমাদের এখানে মোমোগুলো মানে আশেপাশের যে মোমোগুলো অতটা ভালো বানায় না, তাহলে ডলিগঞ্জে একটা বানায়, একটা রেস্টুরেন্টে না, রেস্টুরেন্টে বানায় না, তাহলে এমনি মোমো সেন্টার, তো ডলিগঞ্জে একটা মোমো সেন্টার আছে, মানে আমি শুনেছি, আমি কখনো দেখিনি। তো ওই সেন্টার থেকে, ওই সেন্টারের মোমোটা নাকি খুব ভালো বানায়, একদিন ওইটা এনে খাবো, ওইটাই ভাবছিলাম খাবো, কিন্তু হলো না। ভেতরে তো রাস্তার এই পাশে দুটো দোকান দেখতে বসে, কারণ এই পাশে একটা যেটা নেপালি দোকান সেটা হলো বানায়, আবার সেটা কোন গেটে আমরা যাই দেখতে পাই না, আর একটা ভাতু বস্তিতে, আর একটা কোন গেটটা? এই পাশের গেট না, এই পাশের যেটা হচ্ছে কি তো মেহেন্দি টেন্দি পরা না যে গেটটা, সেই গেটে? এই পাশে আচ্ছা ওই গেটে তো যাই না। আর একটা দোকান আছে নতুন বলছিল ভাতু বস্তিতে রোডের পাশে, ওটা তো দারুণ, তো দারুণ ভাতো বস্তি কোনটা? রোডের পাশে, মেন রোডের পাশে একটা দোকান, একটা গাড়িতে নিয়ে বসে। আরে ওই যে বাজার যেতে দোকানটা তো নেই এখন, আমরা তো সেটা দেখলাম না। বলগঞ্জ যেতে হ্যাঁ ওই যে বাজারে ওই যে দোকানটা, হ্যাঁ ওই দোকানটাই বলছি। গাড়িতে নিয়ে বসে মানে মোমো খেতে না হেভি টেস্ট লাগে, একদিন ভাবছি ঘরে বানাবো, ঠিক আছে? হ্যাঁ বোনাস তো খাওয়া হয়ে গেল, একটু সস দেয়নি, পরের দিন কি বলবা? আন্ডাও হয়েছে, দেখছি কেন নেই, বাহ এতক্ষণ খাচ্ছিলাম টের পাইনি যে আন্ডা আছে ওর মধ্যে। তো চলো বন্ধুরা, তোমার পাপাও খেয়ে নিক, আর আমার বোমার তো খাওয়া হয়ে গেছে, আর আমিও খেয়ে নিই। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, একটু লাইক কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হলো। তোমরা যদি একটু মানে কমেন্ট করে জানাও না, তাহলে আমাদেরও ভিডিও করতে একটু মানে ভালো লাগে, যে না লোকে দেখছে, লোকে মানে তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছ সেটাও আমরা বুঝতে পারি, ভালো খারাপ দুটোই মানে আমরা জানতে পারি। তো পারলে একটু তোমরা ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ না করে দেখো, আর কমেন্ট করে জানিও ভিডিওগুলো কেমন হচ্ছে, ভালো হলেও জানিও, খারাপ হলেও জানিও। ভালো হলে তো আরও ভালো করার চেষ্টা করবো, আর খারাপ হলেও আরও ভালো করার চেষ্টা করবো। তো ফিরে আসবো আমার আরও একটু নতুন ভিডিওতে। শুভরাত্রি।